বাড়ির বাইরের প্লাম্বিং এর ট্যাঙ্ক ফিটিং এবং বাইরের ওয়্যারিং এর ফিটিং কিভাবে করতে হয় সেটা আজকে আমরা ভিডিওতে দেখাচ্ছি। এটা ঘুরে ট্যাঙ্কি থেকে আউটলেট আছে ওই দিক জায়গায় ফুল ভিডিও দেখুন। চলে যাবো ওইদিকে পিছনে বাথরুম, নিচে নেমে পয়েন্ট। এই পয়েন্ট আসছে এদিক থেকে এসে বাথরুমের পিছনে ইন হয়েছে এখান থেকে। এটা হাইট কম, ঢুকেই টান দেবে। এখানে মেশিন করা, এখানে পাম্পের কল দেওয়া আছে, এখানে সিঙ্কের পয়েন্ট, ওপেন রান্না, ছোটো ঘর, ছোটো বাড়ি, থেকে ওয়াল, সিঁড়ি উঠে গেছে, এখানে সিঁড়ি নিচে ছোট্ট একটা বাথরুম। এখানে কয়েকটা জিনিস চেঞ্জ হবে। গেট এখনো ওপেন আছে, গেট লাগানো হয়নি। চালের কল, শাওয়ার, ওভারহেড, শাওয়ারটা ফিটিং করতে বাকি রয়েছে। কোমরটাও মোটামুটি ফিটিংয়ের প্রায় কাছে, এখানে স্ক্রু আর বুলেট লাগালে রেডি হয়ে যাবে। হেল্প হাউস বুলেট, ট্যাঙ্কি ফিটিং বাকি আছে শুধুমাত্র। ট্যাঙ্কিটা ফিটিং হবে একটা, আমরা ট্যাঙ্কিটা ফিটিং করবো। ট্যাঙ্কিটা ফিটিং করার পর আবার বাইরের দিকে জলটা দিয়ে আমরা চেক করে দেখে নেবো যে কী অবস্থায় আছে। বাকি লাইন লিকেজগুলো দেখে নেওয়ার পর আমরা সেটাকে রানিং বলে ছেড়ে দেবো। हाँ